নমস্কার। কাশিদাসী মহাভারত বন পর্ব সত্যবানের পুনর্জীবন। নিজ পতি পেয়ে সতী হরষিতমতি স্বামীর নিকটে যান পুনঃ শীঘ্রগতি। মহানন্দে লয়ে সেই অঙ্গুষ্ঠ পুরুষে স্বামী অঙ্গে নিয়োজিল পরম হরিষে। চৈতন্য পাইয়া উঠে রাজার নন্দন, নিদ্রা হইতে হইল যেন পুনঃজাগরণ। হেনকালে শুন যুধিষ্ঠির নৃপমণি, অন্ত গেল দিবাকর আইল রজনী। দেখি সত্যবান অতি চিন্তাকুল মনে, কহিতে লাগিল সাবিত্রীরে সম্বোধনে। কহ প্রিয়ে কি করিব অতি ঘোর নিশি, কিমতে পাইব রক্ষা অরণ্যতে বসি। চিনিতে না পারি পথ অন্ধকার ঘোর, কেন প্রিয়ে না থাক করিলে নিদ্রা ভঙ্গ মোর। কালো নিদ্রা মোরে আনি দিল গো বিধাতা, কান্দিবে কো শোকাকুল হয়ে পিতা মাতা। সাবিত্রী কহিল প্রভু শুন মম কথা, হইল যে কর্ম তাহা চিন্তা কর বৃথা। নিদ্রা ভঙ্গ করি যদি পাপ বড় হয়, সেই জন্য জাগাইতে মনে হইল ভয়। বিচার করিনু মনে আছে কিনু বেলা কিছু বেলা, নিশ্চিতে রহিনু আমি মনে করি হেলা। মেঘেতে আচ্ছন্ন বেলা নারিনু বুঝিতে, মম দোষ নাহি কিছু না ভাবিহ চিতে। অকারণে গৃহে যেতে কর মনোরথ, রাত্রিকালে বনস্থলে না জানিব পথ। চল প্রভু এই বৃক্ষে আরোহণ করি, কোনো মতে বঞ্চি প্রভু এ ঘোর সর্বরি। প্রভাতে উঠিয়া কালী করিব গমন, যে আজ্ঞা তোমার এই মম নিবেদন। সত্যবান কহে প্রিয়ে উত্তম কহিলে, ইহানা করিয়া কোথা যাব রাত্রিকালে। এত বলি উঠে দোহে বৃক্ষের উপরে, চিন্তায় আকুল রহে দুঃখিত অন্তরে। হেথায় হইল চক্ষু অন্ধ নৃপতির, পুত্রের বিলম্ব দেখি হলেন অস্থির। শোকাকুলে কান্দে যত রাজার ঘরণী, কোথায় রহিল পুত্র এ ঘোর রজনী। 3 দিন উপবাসী বধূ গেল সাথে, না জানি কেমনে নষ্ট হইল বা পথে। এতকালে স্বামী যদি পেল চক্ষুদান, হারাইল রত্ননিধি পুত্র সত্যবান। হ্যায় বধূ গুণবতী পুত্র সত্যবান, তোমা দোহে না দেখিয়া ফাটে মোর প্রাণ। ঘোর বনে বনজন্তু শত শত ছিল, অভাগীরে কর্মদোষে দোহারে হিংসিল। নাম ধরি কান্দি উঠে দম্পতি দুজনে, কারণ জানিতে যায় যত মুনি স্থানে। একে একে কহে তবে যত মুনিগণ, কি হেতু তোমরা এত করিছ রোদন। আশ্বাস করিয়া কয় না করিহ ভয়, সুখের লক্ষণ রাজা জানিহ নিশ্চয়। আমা সবাকার বাক্য কবু নহে আন, সর্বসুখে বধূপুত্র পাবে বিদ্যমান। সান্ত্বনা করিয়া দোহে পাঠাইল ঘর, চিন্তাকুল রহে দোহে দুঃখিত অন্তর। এতে কষ্টেতে বঞ্চিলেক সেই নিশি, হেনকালে সূর্যোদয় হয় পূর্ব দিশি। প্রভাত জানিয়া তবে রাজার নন্দন, ফলমূল কাষ্ঠলয়ে করিল গমন। এথা রাজা রানী করে পথ নিরীক্ষণ, হেনকালে সন্নিধানে আসে 2 জন। তিতিল দোহার অঙ্গ প্রেমশ্রু জলে, সেই মতো হর্ষ হইল সর্ববনস্থলে। আশ্রমে আসিল দোহে প্রফুল্ল বদনে, সত্যবান বধূসহ আসিল ভবনে। শুনিয়া আসিল যত ছিল মুনিগণ, বিস্ময় মানিয়া সবে জিজ্ঞাসে কারণ। কহিল সাবিত্রী সবাকারে বিবরণ, আদি অন্ত যত সব বনের কথন। এত শুনি সর্বজন সাবিত্রীর কথা, জানিল মনুষ্য নহে অশ্বপতি সুতা। অনেক প্রশংসা করে মিলি সর্বজন, আশীর্বাদ করি সবে করিল গমন। সাবিত্রী চরিত্র কথা শুনি রাজা রানী, আপনারে কৃতকৃত্য ভাগ্যবান মানি। স্নান দান করি রহে হরিষ অন্তরে, শুন ধর্মরাজ তার কত দিনান্তরে। অশ্বপতি নরপতি হইল পুত্রবান, শত্রু যিনি নিজ রাজ্য নীল সত্যবান। সাবিত্রীর শতপুত্র হইল যথাকালে, নিজ রাজ্যে একত্রে বঞ্চিল কুতূহলে। সাবিত্রীর তুল্য নাহি এ 3 ভুবনে,
দুই কুল উদ্ধারিল আপনার গুণে। মৃতজন পান পেল অন্ধ চক্ষু পান, অপুত্রক ছিল রাজা হল পুত্রবান। জন্মাইল আপনার শতেক সন্ততি, নিজ রাজ্য উদ্ধারিল সতী গুণবতী। এই হেতু সর্বজন ভুবন ভিতরে, সাবিত্রী সমান হও আশীর্বাদ করে। পূর্বের বৃত্তান্ত এই ধর্মের নন্দন, দ্রৌপদীতে দেখি আমি তাহার লক্ষণ। এত বলিনি স্থানে গেল মুনিরাজ, আনন্দ বিধানে রহে পাণ্ডব সমাজ। ভারত চরিত্র রচে মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে বিরচিল তার দাস। ধন্যবাদ। সমাপ্ত।